হ্যালো এভরিওয়ান, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো। নতুন আরেকটি ভিডিওতে সবাইকে ওয়েলকাম। আমি অর্ণব চাকমা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই মাইক্রোফোনটির সাউন্ড কোয়ালিটি টেস্ট করে শোনাবো। প্রথমে এই মাইক্রোফোনটির প্রাইসটি বলে রাখি। আমি যে সময় পারচেজ করেছি এই মাইক্রোফোনটির প্রাইস ছিল 3700 টাকা। এটি হয়তো পরে কম বেশি হতে পারে। এখানে মাইক্রোফোন একসাথে দুইটি পাবেন, সাথে একটি রিসিভার। এই মাইক্রোফোনটির একটি ভালো দিক হলো এখানে আলাদা করে ব্যাটারি কিনে কোনো লাগানোর প্রয়োজন নেই। যে রিসিভারটি পাবেন এই রিসিভারটি ফোনে ইনসার্ট করলে সরাসরি ফোন থেকে পাওয়ার পেয়ে যাবে। আর যে দুইটি মাইক্রোফোন পাবেন এই মাইক্রোফোনেও আলাদা করে কোনো ব্যাটারি লাগানোর প্রয়োজন নেই। আপনারা যে কোনো একটি ফোনের চার্জার দিয়ে এটি চার্জ করতে পারবেন। বক্সের সাথে একটি চার্জিং কেবল আর একটি কাপড়ের ব্যাগ পাবেন, মানে ক্যারি করার জন্য, আর একটি ওয়ারেন্টি কার্ড। এখন আমি আপনাদেরকে আউটডোরে নিয়ে যাব সাউন্ড কোয়ালিটি টেস্ট করার জন্য। মাইক্রোফোনও মুই টেস্ট করঙর আর ফোনারও তো মুই দূরত যেছে কয়েক মিটার, যে দূর সাউন্ড ইয়া করে মুই 6 মিটার তুই সব দাঁড়ে থাক বুঝছ। মুই সদা হই সামনে জাঙর সামনে 6 মিটার হয়। মুই আনুমানিক 20 মিটার দূরত্ব হচ্ছে। 20 মিটার এজন নহব 15। আর একটা যদি জাঙ্গে হয়, যেহেতু জ্বর আনের, তো জ্বর আনের যেহেতু মুই আরেকখানা ইয়ত্তামা এর পর্যন্ত মুই মাইক্রোফোন হলো হলা হাঙর। রিসিভার থেকে আমি প্রায় 20 মিটার দূরে ছিলাম, তারপরেও কোনো কানেকশনের প্রবলেম হয়নি। আর সাউন্ড কোয়ালিটি কেমন আশা করি শুনেই বুঝতে পারবেন। আপনারা এতক্ষণ যে সাউন্ডটি শুনলেন এটি হচ্ছে নর্মাল মোডে। তো নয়েজ রিডাকশন মোডে সাউন্ড কোয়ালিটি কেমন এটি এখন আপনাদেরকে টেস্ট করে শোনাবো। আর যখন নর্মাল মোড থেকে আপনারা নয়েজ রিডাকশন মোডে যাবেন তখন ইন্ডিকেটর লাইটের কালারটা চেঞ্জ হবে। নর্মাল মোডে ব্লু কালার থাকবে, আর যখন নয়েজ রিডাকশন এনার বাটনটি ক্লিক করবেন তখন তখন লাইটটি গ্রিন কালার হয়ে যাবে। যদি সাউন্ড যদি মুই মুয়ারাতুন যদি আরেকটা দূরনে চাঙ্গা হয়, মাইক্রোফোন সাউন্ড টেস্ট, মাইক্রোফোন সাউন্ড টেস্ট, মাইক্রোফোন সাউন্ড টেস্ট, মাইক্রোফোন সাউন্ড টেস্ট, মাইক্রোফোন সাউন্ড টেস্ট। দাম অনুযায়ী মাইক্রোফোনটির সাউন্ড কোয়ালিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কথা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।